অতি গরমে শরীরে ঠান্ডা অনুভূতি এনে দিতে একটি সিম্পল কিন্তু ইফেক্টিভ যন্ত্র হলো সিলিং ফ্যান। আজকের এই ভিডিওতে আমরা সিলিং ফ্যান সম্পর্কে জানব। একটি সিলিং ফ্যান কীভাবে কাজ করে, এর পিছনে রয়েছে মেকানিক্যাল আর ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের চমৎকার কম্বিনেশন। আমরা প্রথমে সিলিং ফ্যানের পিছনের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং সম্পর্কে জানব। সিলিং ফ্যান কাজ করে মূলত ফ্লুইড ডায়নামিক্সের ধারণার উপর ভিত্তি করে। বার্নৌলির নীতি অনুসারে যখন কোনো ফ্লুইডের গতি বেড়ে যায় তখন ওই ফ্লুইডের প্রেশার কমে যায়। এক্ষেত্রে এখানে ফ্লুইড হচ্ছে বাতাস। আমরা যখন ফ্যানের সুইচ অন করি সে সময় ফ্যানের পাখা চক্রাকারে ঘোরার সময় ফ্যানের পাখার উপরের দিকে কম বায়ুচাপের অঞ্চল তৈরি হয়। তখন ফ্যানের নিচের দিকের হালকা বাতাস উপরের দিকে উঠতে থাকে, সাথে সাথে উপরের দিকের ভারী বাতাস নিচের দিকে নামতে থাকে। এভাবে বাতাসের প্রবাহ চলতে থাকে। বাতাসের প্রবাহের কারণে আমাদের শরীরে ঘাম বা যতা যাই বলি না কেন তার বাষ্পীভবনের হার বেড়ে যায়, ফলে আমাদের শরীরে ঠান্ডা অনুভূত হয়। আমাদের মধ্যে প্রচলিত যে ধারণা যে ফ্যান পরিবেশের তাপমাত্রা কমায়, এটা মূলত ঠিক না। ফ্যান শুধুমাত্র আমাদের শরীরের ঘামের বাষ্পীভবনের হার বাড়িয়ে দেয়, ফলে আমাদের শরীরে ঠান্ডা অনুভূত হয়। পরিবেশের তাপমাত্রার কোনো পরিবর্তন হয় না এক্ষেত্রে। এবার আমরা সিলিং ফ্যানের পিছনের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং সম্পর্কে জানব। একটি সিলিং ফ্যান বা যে কোনো ফ্যানের মূল অংশ হচ্ছে এর মোটর। এক্ষেত্রে যে মোটর ব্যবহৃত হয় তাকে সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর বলে, একে স্প্লিট ফেজ ইন্ডাকশন মোটরও বলা হয়। ফ্যানের সুইচ অন করলে ফ্যানের সার্কিটে একটি ক্যাপাসিটর থাকে, সেটি ঘূর্ণনের সৃষ্টি করে, ফলে ফ্যান ঘোরা শুরু হয়। মোটরে ইলেকট্রিক কারেন্ট পৌঁছা মাত্রই মোটর সার্কিটে থাকা কয়েলে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়। ফ্যান মোটরে দুই ধরনের কয়েল থাকে। দুই কয়েলের ম্যাগনেটিক ফিল্ডের প্রভাবে মোটর ঘুরতে থাকে। মোটর ঘুরলে এর সাথে থাকা পাখাতে সেই ঘূর্ণন শক্তি সঞ্চারিত হয়। এভাবে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।